কালকে রাত্রিবেলায় ভেবেছি কি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাবার মাথায় জল ঢালবো, কিন্তু দেখুন বারবার বাধা পড়ছে। একবার সকালবেলা স্নান করে উঠে এসেছি, তখন মিস্ত্রি দাদারা ডেকেছে, তাদের সাথে একটু হাতে হাতে টিনগুলো ধরতে হয়েছে। তো সেগুলো ধরে গিয়ে আবার স্নান করে সবেমাত্র ঘরে ঢুকেছি। তো তার মধ্যে আবার টিন লাগবে বলেছিল, সেই টিন আলা এসছে টিন নিয়ে। তো সেইখানে আবার গেলাম, অবশ্য তার টিন ধরতে হয়নি, তাকে ওই বিলটা মেটাতে হলো। তো বাবাকে স্নান করাতে এসেছি, তখনই উনি চলে এসছে। তো তারপরে আবার গেলাম, বাবার মাথায় একটু ঘি মাখিয়েছি। তো সেইভাবে বাবাকে বসিয়ে রেখেছি। এখন বাবাকে স্নান করাবো, করিয়ে তারপরে সাজিয়ে গুজিয়ে পুজো করব। আর দেখুন সোনাটা বসে আছে, আজকে গোলাপ ফুল দিয়েছি কানে, গাছে গোলাপ ফুল হয়েছে, সেই গোলাপ ফুল এনে কানে দিয়ে দিয়েছি। আর বাবাকে আজকে নিয়ে এসেছি সোনার সামনে, অন্যদিন তো ওইখানে থাকে বাবা, তো আজকে সোনার সামনে এনেছি। এখানে এই জল ঢালবো, ঢেলে নিয়ে তারপরে ওখানে আবার নিয়ে যাব। পুজো করার সময় যদি কেউ ডাকে না, খুব বিরক্ত লাগে। এক মনে পুজো করব, সেইভাবেই আসি সমস্ত কাজ গুছিয়ে। কিন্তু ওই যে এ আসে ও আসে, আর সব থেকে বড়ো কথা বাড়িতে কাজ হচ্ছে, তো ওনারা তো একটু ডাকবেই, ওনাদের এটা লাগছে ওটা লাগছে, সেই কারণে একটু ডাকছে। তো দেখুন আজকে আমি এই ফুলগুলো পেয়েছি, আমার গাছেই হয়েছে, দুটো থোকা নিয়ে এসেছি। আর সামনে তো আরেকটা সোমবার আছে, তার জন্য একটু রেখে দিয়েছি। নীলকণ্ঠ ফুলটা না আজকে সেরকমভাবে ফোটেনি, দুই একটা ফুটছে নীলকণ্ঠ, কিন্তু আজকে সেইভাবে ফোটেনি। তো যাই হোক, যা ফুটছে তাতেই আমার অনেক হয়ে যাবে। ফুলগুলো এইবার সাজিয়ে দেব। জুসি উলু দিচ্ছে, দেখেছেন, পাশের বাড়িতে পুজো হচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, ওরকমইও খুব ভক্ত, জানেন তো। সোনা বাবাকে বলেছিলাম যে তুমি আমাকে আম আর কলা এনে দিও, এটার জন্য একটু আমার বসে থাকতে হয়েছে, কারণ আমার বাবা ভোলেনাথ আম কলা ভীষণ ভালোবাসে। তো আমটা জানি না কেমন হবে, যাই হোক খুবই ভালো হবে। তো চলুন, এইদিকে তো রেডি করে নিয়েছি, এবার দুধটাকে ঢালবো। পুজোর জোগাড় করতেই যা দেরি লাগে, পুজো করতে তো আর সেরকমভাবে দেরি লাগে না, তো হয়ে যাবে এখনই। অন্য দিনগুলোতে আমার এরও আগে হয়ে যায়, কিন্তু আজকেই একটু দেরি হয়ে গেছে। সব রেডি করে নিয়ে বসি, তারপরে ও বাবা সবাই তো তুমি, তাই না? তুমি বসে বসে দেখো, তুমিই তো সব, সর্বস্ব সব। এই যে তোমার বাবা ভোলেনাথ, তোমার